প্রিয় দর্শক, শুরু করছি আজকের আয়োজনের প্রথম রেসিপি বাদশাহী চিকেন বিরিয়ানি। আর বাদশাহী চিকেন বিরিয়ানি তৈরি করতে কি কি লাগছে জেনে নেই। চিকেন, পোলার চাল, ঘি, পেঁয়াজ কুচি, গরম মশলা, কেওড়া জল, লবণ, টক দই, পোস্ত বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বেরেস্তা, চিনি, পেস্তা বাদাম, কাঠবাদাম, গোলমরিচের গুঁড়ো, কিশমিশ, আলু বোখারা, জিরা গুঁড়া, গরম মশলা পাউডার, বাদাম বাটা, তেল। দেখে নিয়েছেন উপকরণ, চলুন শুরু করে দিচ্ছি। এখানে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি চিকেনটাকে হাড় সহ। এটাতে আমি আদা রসুন আর একটু কালার মিক্স করে রেখেছি। এখন যেটা করব, অল্প একটু তেল আর অল্প একটু ঘি দুটো একসাথে মিক্স করে এটা আমি 3 মিনিট ভেজে নেব। 1 মিনিট গরম দেব। ঘি আর তেল মিক্স করা আমি বলেছি মাইক্রো মোডে 1 মিনিট। 1 মিনিট হয়ে গেছে। এখন আমি এই চিকেনটাকে এখানে ভেজে নেব একটু। 3 মিনিট দেব, মাঝে আমি একটু নেড়ে দেব। এটা ভাজা হতে হতে আমরা অন্য কাজ করে ফেলি। মুরগিটাকে রান্না করার জন্য আমার যা যা লাগবে আমি মিক্স করে ফেলি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা, বাদাম বাটা, গরম মশলা পাউডার, টক দই, গোলমরিচের গুঁড়ো, একটু লবণ, পেঁয়াজ বেরেস্তা ফ্লেভারের জন্য, আমি একটু চিনি আছে ওটাও দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ। এখন আমি এই পাত্রের মধ্যে মশলাটা ঢেলে ফেলব। এবার দেব ঘি এবং তেল একসাথে মিক্স করে। হয়ে গেছে। এই মশলার সহই আমি এখানে ঢেলে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি র্যাপ করে দিয়ে দিব। 10 মিনিট রান্না করবো, মাঝে আমরা নেড়ে দেব। এবার ঢাকনা ছেড়ে আমরা 2-3 মিনিট রান্না করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা সিদ্ধ হয়ে তেলের উপর উঠে গেছে। আমি এখন একটু নাড়ব, নেড়ে তারপরে ঢাকনা ছাড়া দেব। 3 মিনিট। 3 মিনিট। হ্যাঁ, এটা মোটামুটি হয়ে গেছে। বাহ! এখন আমরা পোলাওটা রান্না করব। এখানে আমরা একটু ঘি দেব, তার সাথে একটু তেল মিক্স করব। 1 মিনিটের জন্য গরম করব। এখানে আমরা তেজপাতা, দারচিনি, এলাচ, তার সাথে দেব পেঁয়াজ, লবণ আমরা একটুখানি এখন দেব, একটুখানি পরে দেব। আর এখানে আমার কাছে আদা রসুন আছে সামান্য, ওটা দিয়ে দেব। আবারও 1 মিনিট। এখন আমরা চালটা দিয়ে এটা নেড়ে দেব। পানি আছে, ওটা আমরা দিয়ে দিব। চালের ডাবল পানি হবে। এখানে যদি 2 কাপ পরিমাণ চাল থাকে, আমরা 4 কাপ পরিমাণ পানি দেব। বারো মিনিট রান্না করব। দেখি কি অবস্থা। এই যে রান্না করা চিকেনটা আছে, সেটার সাথে পোলাওটাকে আমরা মিশিয়ে দেব। এখানে আমরা একটু উপরে পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, আলু বোখারা, পেস্তা বাদাম, কাঠবাদাম একসাথে আছে। আর এখানে কেওড়া জলে জাফরান ভেজানো আছে, এরকম করে দিতে হয়। দেখুন কত সুন্দর হয়েছে। একবার সোজা দিলাম, উল্টো দেব। আমরা একটু সুন্দরভাবে রায়তা দিয়ে এটা সাজিয়ে দিচ্ছি।
তো প্রিয় দর্শক, কেমন লাগলো বাদশাহী চিকেন বিরিয়ানি? বাদশাহী চিকেন বিরিয়ানি। আর বাদশাহী চিকেন বিরিয়ানি তৈরি করতে কি কি লাগছে জেনে নিই। চিকেন, পোলার চাল, ঘি, পেঁয়াজ কুচি, গরম মশলা, কেওড়া জল, লবণ, টক দই, পোস্ত বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বেরেস্তা, চিনি, পেস্তা বাদাম, কাঠবাদাম, গোলমরিচের গুঁড়ো, কিশমিশ, আলু বোখারা, জিরা গুঁড়া, গরম মশলা পাউডার, বাদাম বাটা, তেল। দেখে নিয়েছেন উপকরণ, চলুন শুরু করে দিচ্ছি। আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। অল্প একটু তেল আর অল্প একটু ঘি, দুটো একসাথে মিক্স করে এটা আমি 3 মিনিট ভেজে নেব। এখন আমি চিকেনটাকে ভেজে নেব একটু। 3 মিনিট দেব, মাঝে আমি একটু নেড়ে দেব। এই মশলা সহই আমি এখানে ঢেলে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি র্যাপ করে দিয়ে দেব। 10 মিনিট রান্না করবো, মাঝে আমরা নেড়ে দেব। সিদ্ধ হয়ে তেলের উপর উঠে গেছে, ঢাকনা ছাড়া দেব 3 মিনিট। এখন আমরা পোলাওটা রান্না করব। এখানে আমরা একটু ঘি দেব, তার সাথে একটু তেল মিক্স করব। 1 মিনিটের জন্য গরম করব। দারচিনি, এলাচ, পেঁয়াজ, আদা রসুন আছে, আবারও 1 মিনিট। এখন আমরা চালটা দিয়ে 4 কাপ পরিমাণ পানি দেব। 12 মিনিট রান্না করব। তো প্রিয় দর্শক, বাদশাহী চিকেন বিরিয়ানি